হ্যালো ভিউয়ার্স, যেখানেই যাই অ্যারাবিয়ান আমার থেকে দূরে যাবেই না, কোনো অবস্থাতেই না। আমি যতই যাই পাখিকেই খাবার দিই না কেন, অ্যারাবিয়ান তার সঙ্গী হবেই। সো ভিউয়ার্স, আমরা বুঝতে পারছি অ্যারাবিয়ান আর আমার প্রেম কত মজবুত। কি জর্জার মুল্লুকতার, তোমার থেকেও বেশি ভালোবাসে অ্যারাবিয়ান আমাকে, জানো? তুমি যতই ওর পেছন পেছন ঘোরো, কোনো লাভ হবে না। অ্যারাবিয়ান আমাকে ভালোবাসে, তাই না অ্যারাবিয়ান? বলো, তুমি যদি আমাকে ভালো না বাসো, এত চমৎকার করে কলমি ডাঁটা তোমাকে কেউ খাওয়ায় বলো? জর্জার মুল্লুকটা তো নিজেই খেয়ে বাঁচে না, ও তোমাকে খাওয়াবে কি? দেখো তুমি খাচ্ছ বলে ও কত বিরক্ত হচ্ছে। ও ঘরের ভেতর থেকে তোমাকে খোঁচা দিয়ে বোঝাচ্ছে যে তুমি এখন কেন ঘরে আসছো না, কিন্তু তুমি যে খাচ্ছ, তুমি হাংরি, সেটা কি সে বুঝতে পারলো? পারেনি। দেখুন ভিউয়ার্স,